অ্যাক্টিভিটিস অফ বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসছি পারফেক্ট ইলেকট্রনিক্স, কবিরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আপনাদের মার্সেল ফ্রিজ সম্পর্কে বিস্তারিত বলবো, বিশেষ করে কোরবানি ঈদের যে অফারগুলো আছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যেন নতুন নতুন ভিডিও সবার আগে সবসময় পেয়ে যেন আপনার টাইম লাইনে। তো বিস্তারিত ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। শুরুতেই মার্সেলের আমি ডিপ ড্রয়ার ফ্রিজ দিয়ে শুরু করছি। এটা হলো মার্সেলের সবচেয়ে ছোট ডিপের সাথে ড্রয়ার সংযুক্ত ফ্রিজ, যার মডেল নাম্বার হচ্ছে MFB-A7G GDSH ফ্রিজের মডেলটা। তো ফ্রিজের আপনার কম্প্রেসারটা হলো RSCR কম্প্রেসার, যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, আর রেটেড ফ্রিকোয়েন্সি হলো আপনার 50 হার্জের, যার গ্রোথ ভলিউম হলো 177 লিটার আর নেট ভলিউম হলো 175 লিটার। মূলত মার্সেলের সবগুলো ফ্রিজই ম্যানুফ্যাকচার টেকনোলজি হলো জার্মানি টেকনোলজি। ফ্রিজটিতে আপনার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। তো ফ্রিজটির 140 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত অনায়াসে আপনার এটা লোড নিতে পারবে। তো ফ্রিজটি আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হলো ফ্রিজের নর্মাল অংশ। তো নর্মাল অংশ যাদের ছোট পরিবার, যাদের ড্রয়ার ডিপ পছন্দ, তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। আর এটা হলো আপনার ডিপের ড্রয়ার অংশ। ডিপের ড্রয়ারগুলো মোটামুটি বড় আছে। আপনার যারা ড্রয়ার জাতীয় ফ্রিজগুলো বেশি পছন্দ করেন তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এই ফ্রিজটিতে কুরবানি ঈদ উপলক্ষে আকর্ষণীয় ছাড়ে ফ্রিজটি বিক্রি হচ্ছে। প্রত্যেকটা ফ্রিজে 20 থেকে 20% আছে, যেটা আপনাদের কাছে থাকলো এটাতে নগদ ক্রয় করলে 20% কমিশন পাবেন, যার প্রাইস হলো 31,490 টাকা, যার এমআরপি রেট হলো 31,490 টাকা। এখন চলে যাচ্ছি আপনার মার্সেলের আরেকটি ফ্রিজে, যার মডেল এটা হলো 10.5 সেফটি ফ্রিজ, যার মডেল নাম্বার হচ্ছে MFB-2BC, যার গ্রোথ ভলিউম হলো 223 লিটার আর নেট ভলিউম হলো 219 লিটার, যার রেটেড ভোল্টেজ হলো 220 ভোল্ট আর রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্জের। এটার ভিতরে R600 গ্যাস ব্যবহার করা। আর R600 গ্যাস ফ্রিজগুলো অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী একটি ফ্রিজ। এটা যদি আপনাদের খুলে দেখাই, সরি এটা একটা শুরুতেই বললাম, এটা 12.5 সেফটি ফ্রিজ। এটার ভিতরে কিন্তু আমরা লাইট ব্যবহার করা আছে, আর নর্মালও লাইট ব্যবহার করা। এটা হলো মার্সেলের একদমই আপগ্রেড মডেলের ফ্রিজগুলোর ভিতরে একটি। তো এটা হলো 50-50 সাইজের ফ্রিজ। যাদের ডিপেও লাইটিং পছন্দ করেন তারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। ফ্রিজের এমআরপি হলো 33,490 টাকা। তো এখান থেকে আপনারা সর্বোচ্চ 20% ছাড় পেতে পারেন। এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হলো মার্সেলের 10.5 সেফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হচ্ছে MFD-ABC। এটার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্জের, আর এটার গ্রোথ ভলিউম হলো 176 লিটার আর নেট ভলিউম হলো 163 লিটার। তো ফ্রিজটিতে কুলিং টেকনোলজি হিসেবে ব্যবহার করা আছে DECS টেকনোলজি, যেটা হলো পৃথিবীর যত ফ্রিজ আছে সবচেয়ে আধুনিক টেকনোলজি হলো DECS টেকনোলজি। এটার ভিতরে কিন্তু স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন নেই। ফ্রিজটি হলো 50/50 ফ্রিজ। তো মার্সেলের একটি ফ্রিজের আপনার কম্প্রেসার গ্যারেন্টি হলো 12 বছরের। এটা হলো আপনার ডিপ আর নিচেরটা হলো নর্মাল। যাদের পরিবার 5 থেকে 7 জন সদস্য বা তার বেশি বা তার কম, তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। আমি বলে দিচ্ছি, মার্সেলের প্রত্যেকটি ফ্রিজ 1 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি, 4 ইয়ার্স আপনার ফ্রি আপনার পার্টসের ওয়ারেন্টি আছে, 5 ইয়ার্স আপনার ফ্রি, মানে স্পেয়ার পার্টস ছাড়া আপনার ফ্রি কাজ করে দিবে, কোনো টাকা দিতে হবে না। আর 12 বছরের কম্প্রেসার গ্যারেন্টি। 12 বছরের ভিতরে কম্প্রেসার চলে গেলে ফ্রিজ ডাইরেক্ট কোম্পানি কম্প্রেসার চেঞ্জ করে দিবে, কোনো টাকা পয়সা দিতে হবে না।
এটা প্রাইস হলো 30,490 টাকা। 30,490 টাকা থেকে আপনারা 20% ছাড় পেয়ে যাবেন। এটা হলো 10.5 সেফটি আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার। এটা হলো আপনার 16.5 সেফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হলো MFE B9E। আবার বলছি MFE B9E, যার রেটেড ভোল্টেজ হলো 220 ভোল্ট থেকে 240 ভোল্ট পর্যন্ত, রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজের, যার গ্রোথ ভলিউম হলো 136 লিটার, 316 লিটার, আর নেট ভলিউম হলো 295 লিটার। ফ্রিজটিতে DECS টেকনোলজি ব্যবহার করা। এটার ভিতরেও আপনি স্টেবিলাইজার লাগানো আছে, 140 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত এটা স্টেবিলাইজ করতে সক্ষম। তো ফ্রিজটি আপনার ভিতরে কিন্তু প্রচুর জায়গা। এটা হলো আপনার ডিপ হলো 40%, আর নর্মাল হলো 60%। তো ফ্রিজটি দেখতে এমন, অনেক সময় অনেক ফ্রিজে দেখছেন যে ফ্রিজগুলা পকেট ব্যবহার করা হয় না, এটাতে কিন্তু পকেট ব্যবহার করা আছে, যার কারণে আপনার ফ্রিজটিকে অন্যান্য ফ্রিজ থেকে আকর্ষণীয় করেছে। আপনার ফ্রিজটির বর্তমান প্রাইস আছে হলো 38,490 টাকা। 38,490 টাকা থেকে আপনারা 20% ছাড় এটাতেও পেয়ে যাবেন। তো কুরবানি ঈদের অফারটা কুরবানি ঈদ থেকে আরও 3 দিন এক্সট্রা থাকবে। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে ক্রয় করে নেবেন। এখন চলে যাচ্ছি আপনার 19 সেফটি ফ্রিজে। এটা হলো মার্সেলের 19 সেফটি ফ্রিজ, যার মডেল নাম্বার হলো MFX C4G GDEL। এটার ভিতরের অংশ দেখতে এমন, আপনার এটা হলো ভিতরে লাইট আছে, আপনার ডিপে লাইটিং করা, এটা সবচেয়ে বড় ফ্রিজ, ডিপে লাইটিং করা, আর এটা হলো নর্মাল। ডিপের ভিতর কিন্তু এক্সট্রা পকেট ব্যবহার করা আছে, যার কারণে ফ্রিজটি অন্যান্য ফ্রিজ থেকে অত্যন্ত আকর্ষণীয় করে তুলছে। এখন ফ্রিজের আপনার গ্রোথ ভলিউম হলো 347 লিটার, আর নেট ভলিউম হলো 345 লিটার। এটার ভিতরে কিন্তু 8600 গ্যাস ব্যবহার করা। আবার বলছি, এটার ভিতরে 8600 গ্যাস ব্যবহার করা, যার কারণে ফ্রিজটিতে বিদ্যুৎ একদমই কম ইউজ হবে, আপনার বিদ্যুৎ বিলটা একদমই কম আসবে। এটার ভিতর স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। আর 100% কপার কন্ডেন্সার পাইপ ব্যবহার করা, এখানে লিখে আছে 100% কপার কন্ডেন্সার পাইপ ব্যবহার করা। অনেকে বলেন যে কপার কন্ডেন্সার পাইপ এগুলো মিথ্যা বলে, কোম্পানি এটাও বলে দিছে এখানে যদি এই ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত আছে, যদি কেউ প্রমাণ করতে পারে ব্যবহৃত হয়নি, তাহলে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারের ঘোষণা দেয়া আছে। তো এই হলো ফ্রিজের আপনার বাইরের অংশ। তো ফ্রিজটির বর্তমান এমআরপি রেট আছে হলো 44,490 টাকা। এখান থেকেও আপনি কোরবানি ঈদের ছাড় উপলক্ষে 20% ছাড় পেয়ে যাবেন। এখন আপনাদের যে ফ্রিজটি দেখাচ্ছি এটা হলো 18 সিফটির ফ্রিজ, যার মডেল নাম্বার হলো MFE C1B, যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, আর রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ, যার গ্রোথ ভলিউম হলো 312 লিটার, আর নেট ভলিউম হলো 290 লিটার। ফ্রিজে আপনার কুলিং টেকনোলজি হিসেবে ব্যবহার করছে DECS টেকনোলজি, যার ভিতর স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। তো ফ্রিজটি আপনাদের যদি খুলে দেখাই, এটা হলো 40/60, এটা হলো 50/50 ফ্রিজ, যার আপনার ভিতরে অনেক জায়গা কিন্তু আছে। আপনারা যাদের বড় ফ্রিজ প্রয়োজন, যাদের বাসাতে অনেক লোকজন আছে, ফ্রিজ হিসেবে একটু বড় ফ্রিজ চাচ্ছেন, তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। ফ্রিজটির আলাদা আকর্ষণ হলো ফ্রিজটিতে কিন্তু আপনার এই পকেট ব্যবহার করা আছে। অনেক ফ্রিজে পকেট ব্যবহার করা থাকে না, এটাতে পকেট ব্যবহার করা আছে, যার কারণে অন্যান্য ফ্রিজ থেকে এটাকেও অনেক আলাদা করছে। আর কালারগুলা দেখছেন, কালারগুলা গর্জিয়াস কালার। অন্যান্য অনেক কোম্পানি ফ্রিজ আছে এর চেয়ে অনেক খারাপ কালার দেয়,
বর্তমানে এই ফ্রিজের বর্তমান প্রাইস হলো 41,490 টাকা। 41,490 টাকা থেকে এই কুরবানি ঈদ উপলক্ষে আমরা এই দিচ্ছি সর্বোচ্চ ছাড় সারা বাংলাদেশে। আপনারা যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আপনার শোরুমের নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আর একদমই নতুন শোরুমের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, পারফেক্ট ইলেকট্রনিক্স, কবিরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারেন। অনেকেই ছোট ফ্রিজের ভিতরে ইনভার্টার চাচ্ছেন, অনেকের এই সমস্যার সমাধান পান না, তো আমাদের শোরুমে আসলে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ছোটোর ভিতরে ইনভার্টার ফ্রিজ, সাথে আপনার আলট্রা এনার্জি সেভার। অনেক বড় ফ্রিজে দেখছেন স্যামসাং, এলজি, বাটারফ্লাই, অনেক ফ্রিজে দেখছেন যে আলট্রা এনার্জি সেভার ব্যবহার করা। তো মার্সেল ওয়ালটন ফ্রিজ, বিশেষ করে এই ধরনের ফ্রিজগুলো আপনারা আলট্রা এনার্জি সেভারগুলো পান না। এগুলা এই ছোট ফ্রিজ আলট্রা এনার্জি সেভার হওয়ার কারণে আপনার ফ্রিজটিকে একদমই বিদ্যুৎ কম ইউজ করবে, সাথে ইনভার্টার টেকনোলজি তো আছেই। এখানে আবার বলে দিচ্ছি, বিএসটিআই থেকে মার্সেল ফ্রিজে 5 স্টার রেটিং পাওয়া, যার কারণে আপনার বিদ্যুৎটা একদমই কম সাশ্রয় হবে। আপনার ফ্রিজগুলা লংজিভিটি আপনার 20 থেকে 30 বছর আরও বেড়ে যাবে। ফ্রিজটি আপনাদের প্রথমে খুলে দেখাচ্ছি। ফ্রিজটির ডিপ অংশ দেখতে এমন, এগুলো কিন্তু আপনার হলো ফুড গ্রেডের প্লাস্টিক, যেগুলোকে সহজে আপনার কোনো খাবার কোনো নষ্ট হবে না, কোনো কিছুই হবে না। ফ্রিজটিতে কিন্তু প্লাস্টিক পকেট ব্যবহার করা আছে। অনেকে মনে করেন যে এগুলো কি প্লাস্টিক পকেট কি ভেঙে যাবে, এগুলো কিন্তু চাচের প্লাস্টিক, অনেক মোটা, ঠিক আছে? তো যারা এরকম চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজ। তো ফ্রিজটি আপনার ডিপ অংশ দেখতে এমন আর নর্মাল অংশ দেখতে এমন। ফ্রিজটি দেখেন এখানে আকর্ষণীয় ডিজাইন ভিতরে করা আছে। অনেক কোম্পানির ফ্রিজ আছে যাদের ডিজাইন দেখলেই ভালো লাগে না, তো মার্সেল ফ্রিজ দেখলে আপনাদের মনে এমনি খুশি হয়ে যাবে। 2 টাকা বেশি হোক কম হোক, এই ফ্রিজগুলো কিনবেন, আপনাদের জীবন আর ফ্রিজ কেনার চিন্তা করতে হবে না। তো ফ্রিজটি আপনাদের মডেল নাম্বারে দেখিয়ে দিচ্ছি। মডেল নাম্বার হলো MFE-C2X, মডেল নাম্বারটা বলে দিচ্ছি। যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, যার রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ, যার গ্রোথ ভলিউম হলো 341 লিটার আর নেট ভলিউম হলো 320 লিটার। ফ্রিজটিতে আপনার ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করা। অনেকে মনে করেন ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি এটা কি? এটা হলো ন্যানো হেলথে হলো আপনার স্বাস্থ্যটাকে, এই ফ্রিজের খাবার যে রাখবেন, এই খাবারটা আপনারা গ্রহণ করলে এই স্বাস্থ্যটা আপনাদের ঠিক রাখবে, কোনো অসুখ বিসুখ এই ফ্রিজের মাধ্যমে হবে না। আর উইদাউট ভোল্টেজ ডিজাইন, আমরা এখানে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করা আছে, যার কারণে আপনার এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আর অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্লাস, অনেকে মনে করেন অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্লাসটা কি? তো অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্লাস হচ্ছে আপনার এটার ভিতরে আপনার ফাঙ্গাস আক্রমণ করবে না, আপনি এটি খুলেই সহজেই পরিষ্কার করতে পারবেন। যার কারণে আপনার এগুলো আপনার এখন খুলে লাগানো যাবে এক্সট্রা, এটা খুলে আপনি ইচ্ছা করলে আপনি লাগিয়ে নিতে পারেন পরিষ্কার করে। তো এটা ফ্রিজটি আগের থেকে একটু ভালো আপডেট করছে। তো ফ্রিজটির বর্তমান দাম হলো 43,490 টাকা। আপনারা এখান থেকে 20% ছাড় পেয়ে যাবেন। তো এখন চলে যাচ্ছি মার্সেলের আপনার 16.5 ফিট ফ্রিজ। এটা হলো আপনার মূলত ড্রয়ার ফ্রিজ। এটা হলো ড্রয়ার ফ্রিজ, মিডিয়াম রেঞ্জের ভিতরে যাদের ড্রয়ার ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারেন। তো ফ্রিজটি আপনার এটা হলো নর্মাল অংশ, আর এটা হলো ফ্রিজের ডিপ অংশ। ডিপটিতে আপনার ড্রয়ার হিসেবে ব্যবহার করা আছে আপনার অত্যন্ত ভালো মানের প্লাস্টিক, ড্রয়ারগুলো অনেক বড় বড়। আপনার ফ্রিজটিতে আপনার চাচের আপনার পকেট ব্যবহার করা আছে, এগুলো কিন্তু ভাঁজ করে রাখা যাবে, এই ছোটো পকেটটা। আপনার ড্রয়ারগুলো দেখতে এমন, আপনার ড্রয়ারগুলো কিন্তু মোটামুটি বড় বড় ড্রয়ার আছে। আপনার ড্রয়ার কিন্তু 4টা ড্রয়ার, এখানে কিন্তু 4টা ড্রয়ার ব্যবহার করা, আর একটি হলো আইস ট্রে ব্যবহার করা আছে এখানে। যাদের বরফের প্রয়োজন তারা এখানে পানি দিয়ে রাখলে এটা অটোমেটিক বরফ হয়ে যাবে। যাদের বেশি ব্যাকআপের প্রয়োজন, হয়তো বা কারেন্ট বেশি থাকে না, তারা এখানে পানি দিয়ে রাখলে বরফটা হবে। এই বরফটাই পরবর্তীতে আপনার ভিতরে মাছ মাংস যেটা রাখেন এটাকে আপনার ঠান্ডা করে রাখবেন। তো ফ্রিজটির মডেল নাম্বার হলো MFB-B5D।
আবার বলছি MFB-B5D, যার কম্প্রেসার ব্যবহার করেছে RSCR কম্প্রেসার ব্যবহার করা, যার আপনার রেটেড ভোল্টেজ হলো 268 লিটার আর নেট ভলিউম হলো 254 লিটার। এই ফ্রিজটিতে আপনার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। তো ফ্রিজটিতে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা। ফ্রিজটির বর্তমান দাম হলো 39,490 টাকা। এটার ভিতরে আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারেন্টি দেওয়া আছে। ফ্রিজটি যারা ক্রয় করতে চান এটাতেও আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা অনলাইনে ফ্রিজ ক্রয় করবেন তারা অবশ্যই আপনার প্রুফ দেখাতে হবে, তাহলে আপনার 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এখন যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন সেটাও ওই সেম ফ্রিজ, শুধু মডেলটা আলাদা। আপনার এটার দাম হলো এটার চেয়ে একটু বেশি, আপনার 1000 টাকা বেশি, 40,490 টাকা। মডেল বেশি হওয়ার কারণ হলো এটার মডেল আর এটার মডেলের ভিতরে পার্থক্য আছে, এইটুকুই। ফ্রিজে কোনো সমস্যা নেই, ফ্রিজের ভিতরে কোনো পার্থক্য নেই। তো এটাতেও আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হলো মার্সেলের সবচেয়ে ছোট ফ্রিজ। যারা মূলত ব্যাচেলর, যাদের পরিবার ছোট, 2-3-4 জনের পরিবার, যাদের পরিবার আর বাড়বে না চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই ফ্রিজ। তো ফ্রিজটি আপনার 40/60 মাপের ফ্রিজ। একদমই যাদের জায়গা মোটামুটি কম প্রয়োজন, যারা হয়তোবা চাচ্ছেন যে আমার বেডরুমে আমি ফ্রিজ ব্যবহার করব, বা আমি কোনো ফার্মেসিতে ফ্রিজ ব্যবহার করব, বা ছোট কোনো স্পেসের জন্য ফ্রিজ ব্যবহার করব, তাদের জন্য এটা। ফ্রিজটিতে আপনার ফ্রিজটির মডেল নাম্বার হচ্ছে MFD-1B6 GDEL মডেল, যার আপনার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ। আর ফ্রিজটির আপনার গ্রোস ভলিউম হলো 132 লিটার আর নেট ভলিউম হলো 129 লিটার। ফ্রিজটিতে স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। ফ্রিজটির কালার কিন্তু অত্যন্ত আকর্ষণীয় কালার, ডায়মন্ড শেপের কালার। আপনার ফ্রিজটির ভিতরের অংশ আবার আপনাদের দেখাচ্ছি। ফ্রিজটির ভিতরের অংশ দেখতে সম্পূর্ণ এমন। এটার ভিতর কিন্তু ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করা আছে, আপনার আল্ট্রা এনার্জি সেভার আছে, সবকিছু মিলিয়ে সবকিছু ফ্রিজটি ভালো আছে। আবার দুই দরজার মাঝখানে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে আপনার লক ব্যবহার করা আছে। তো ফ্রিজটির ভিতরে নিচের অংশ, নিচে কিন্তু আপনাদের ড্রয়ার ব্যবহার করা আছে, ছোট হলেও ড্রয়ার ব্যবহার করা আছে। আপনারা শাক সবজি তরি তরকারি যা আমরা বাংলাদেশি মানুষ এইগুলোই বেশি রাখি, সেজন্য এই কথাই বললাম। তো এইগুলো এখানে আমরা রাখতে পারবেন। আর মোটামুটি ভিতরে জায়গা আছে মোটামুটি। এই ফ্রিজটিতে আপনারা 12 বছরের কম্পিউটার গ্যারেন্টি পেয়ে যাবেন, 1 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 4 ইয়ার্স আপনার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর 5 ইয়ার্স আফটার সেলফ সার্ভিস পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। তবে একটা জিনিস, 1 ইয়ার্স পার হলে আপনার কিন্তু কোম্পানি থেকে আপনার যাতায়াত খরচ পাবো 345 টাকা করে দেওয়া লাগে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এটার দাম বর্তমানে হলো 25,690 টাকা। এখান থেকেও আপনারা 20% ছাড় পেয়ে যাবেন। তো এটা হলো আপনার মিডিয়াম রেঞ্জের ফ্রিজ। যাদের পরিবারে 8 থেকে 10 জনের পরিবার, যাদের ফ্রিজগুলা মোটামুটি ভালো ব্যবহার করতে চান, যাদের লংজিভিটি মিনিমাম 20 বছর চান, তাদের জন্য এই ফ্রিজ। আবার বলে দিচ্ছি, যারা ফ্রিজ 20 থেকে 30 বছর স্থায়িত্বের ফ্রিজ চান, তাদের জন্য এই ফ্রিজ। আকর্ষণীয় কালার, মন মাতানো ডিজাইন, যারা পছন্দ করেন এইসব কালার দেখলে মন ঠান্ডা হয়ে যাবে, আপনারা ভাত খেতে হবে না, ফ্রিজ দেখলে মন ভালো হবে। তো এরকম ফ্রিজগুলোর কালারগুলো অত্যন্ত আকর্ষণীয় কালার। কোম্পানি গ্রাহকের আপনার সর্বোচ্চটা দিবে বলেই এই রকম কালার আপনার বাজারে আনছে। তো ফ্রিজটি হলো MFA-24D, আবার বলছি MFA-24D, যার মডেল নাম্বার, যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি 50 হার্টজের। ফ্রিজটিতে আপনার গ্রোস ভলিউম হলো 244 লিটার আর নেট ভলিউম হলো 220 লিটার। এটাতেও R600 গ্যাস ব্যবহার করা আছে। আপনার অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্লাস এটাতে ব্যবহার করা আছে। ন্যানো হেলথ টেকনোলজি তো এটাতে আছেই। তো ফ্রিজটিতে আপনার স্টেবিলাইজার লাগানো আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নেই। 140 ভোল্ট থেকে 260 ভোল্ট পর্যন্ত এটা স্টেবিলাইজ করতে সক্ষম। এই ফ্রিজে আপনার ভিতরে যদি আপনাদের খুলে দেখায়, এই ফ্রিজটা হলো 40/60 মাপের ফ্রিজ। যাদের পরিবার মিডিয়াম পরিবার, তারা এই ফ্রিজগুলা ক্রয় করতে পারেন। ফ্রিজের ভিতরে কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে, আর নিচেও নর্মালও ভালো জায়গা আছে।
নর্মালে আগে প্লাস্টিক দিত, প্লাস্টিকগুলা অনেক পকেটের প্লাস্টিকগুলা খুব খারাপ দেখা যাইতো, মানে কালার উঠে যাইতো 2-4 বছর পরে, খারাপ লাগতো। কিন্তু বর্তমানে কোম্পানি এই জিনিস চিন্তা করে আপনার এগুলো দিচ্ছে সম্পূর্ণটা চাচের, চাচের জিনিসে দাগ পড়বে কম, আপনার দাগ পড়লেও দেখতে ভালো দেখা যাবে। বর্তমানে এটার ভিতরে আপনার যে এই ড্রয়ারটা ব্যবহার করা আছে, ড্রয়ারটা মোটামুটি ভালো, মোটামুটি বড় ড্রয়ার। ফ্রিজের ভিতরে কিন্তু 2 দরজাকে লক করার জন্য একটা তালা ব্যবহার করা আছে। যদি চোর ঢুকে কোনো কিছু নিয়ে যায়, এটা তালা মেরে বসে রাখবেন, তাহলে আপনার ফ্রিজ থেকে কোনো কিছু হারাবে না ইনশাল্লাহ। তো ফ্রিজটির ভিতরে আপনার আইস ট্রে দেওয়া আছে, একটা চামিচ দেওয়া আছে। চামিচ কিন্তু ভাত রান্না করার জন্য না ভাই, এটা ফ্রিজ পরিষ্কার করার জন্য। তো ফ্রিজটির দাম হলো 36,490 টাকা। ফ্রিজটির দাম 36,490 টাকা। এখান থেকেও আপনারা এই কুরবানি ঈদ উপলক্ষে আপনারা 20% ছাড় পেয়ে যাবেন। 20% ছাড়, এটা কিন্তু 2-1% না। এর আগে যে অফারগুলো দেওয়া হয়েছে তার চেয়ে সবচেয়ে বেশি ছাড় একমাত্র পারফেক্ট ইলেকট্রনিক্সেই পাবেন। পারফেক্ট ইলেকট্রনিক্সের ঠিকানা হলো পারফেক্ট ইলেকট্রনিক্স, কবিরপুর অঞ্জনা স্কুলের অপোজিট পাশে। আবার বলছি, অঞ্জনা স্কুলের অপোজিট পাশে পারফেক্ট ইলেকট্রনিক্স, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার, ঠিকানা সব দেওয়া থাকবে। অবশ্যই কুরবানি ঈদের আগে এবং কুরবানি ঈদের পরে এই অফার থাকবে, যাদের প্রয়োজন দ্রুত ক্রয় করতে পারেন। তো সবগুলো ফ্রিজের মডেলই এক, শুধু কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? যাদের প্রয়োজন ইনশাল্লাহ স্মরণ করবেন। তো এখন আপনাদের দেখাবো মূলত সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ। এই ফ্রিজগুলা বর্তমানে খুবই রেয়ার, একদমই পাওয়া যায় না। আপনাদের এই ফ্রিজটা দেখাবো। এই ফ্রিজটা কিন্তু আপনার ডিসপ্লে লাগানো ফ্রিজ, আপনার এক কালার ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি ইউজ করা, আলট্রা এনার্জি সেভার ইউজ করা, আপনার ইনভার্টারের যত সুবিধা, যত গুণাবলী আছে সব এখানে দেয়া আছে। আর তার চেয়ে বড় কথা হলো আপনার সামনে, ফ্রিজের সামনে ডিসপ্লে দেয়া আছে। অনেকেই জানেন না যে ডিসপ্লে আসলে কি কাজ করে। এখানে আপনার কুলিং লেভেল দেখাবে, রেফ্রিজারেটর সিটিং আপনি এখান থেকেই করতে পারবেন। এখানে আপনার বিভিন্ন সেট লেভেল আছে, বুস্ট কুলিং আছে, যদি আপনার ঠান্ডাটা বেশি লাগে, আপনার সিস্টেম লক আছে, এখানে আপনার সবগুলোই আছে। আপনার সবগুলো ফ্রিজ চালু করলে এগুলো দেখতে পারবেন। তো ফ্রিজটি আপনাদের মডেল নাম্বারটা প্রথম থেকে শুরু করি। মডেল নাম্বারটা হলো MFC C4H, যার মডেল নাম্বার হলো MFC C4H, যার রেটেড ভোল্টেজ হলো 220 থেকে 240 ভোল্ট, রেটেড ফ্রিকোয়েন্সি হলো 50 হার্জের, যার গ্রোস ভলিউম হলো 348 লিটার আর নেট ভলিউম হলো 333 লিটার, যার কুলিং টেকনোলজি হলো আপনার DCS কুলিং টেকনোলজি, আর ম্যানুফ্যাকচার টেকনোলজি হলো জার্মানি। মূলত মার্সেলের সবগুলো ফ্রিজে জার্মানি টেকনোলজি ইউজ করা। আর সবচেয়ে ভালো হলো এই ফ্রিজটিতেও স্টেবিলাইজার লাগানো আছে। কোম্পানি গ্রাহকের কথা বিবেচনা করে সর্বোচ্চ স্টেবিলাইজার লাগিয়ে দিয়েছে এখানে, আপনাদের এক্সট্রা কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। তো ফ্রিজটির বর্তমান দাম হলো 45,990 টাকা। এই ফ্রিজটিতেও আপনারা আকর্ষণীয় 20% ছাড় পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ দ্রুত যোগাযোগ না করলে এই ফ্রিজটা পাবেন না। তো ফ্রিজটির ভিতরে একটু খুলে দেখাই আপনাদের। ভিতরে দেখতে সম্পূর্ণ এমন। এটা হলো ফ্রিজের ডিপ অংশ, আর এটা হলো ফ্রিজের নর্মাল অংশ। আপনার নর্মালি কিন্তু এটাতে কিন্তু আপনার এখানে রেগুলেটর ব্যবহার করা নেই, ঠিক আছে? এখানে আমরা সেন্সর ব্যবহার করা আছে। এগুলা আপনার সেট করতে হবে, টেম্পারেচার সেট করতে হবে বাইরে এখান থেকে সেট করতে হবে। এখন আপনাদের দেখাচ্ছি মার্সেলের ডাবল ডোর ফ্রিজ। অনেকে চাচ্ছেন ডাবল ডোর ফ্রিজ, কম দামের ভিতরে সবচেয়ে ভালো কিছু। তো এটা হলো মার্সেলের ডাবল ডোর ফ্রিজ। ডাবল ডোর ফ্রিজটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা হলো ফ্রিজের ডিপ অংশ, এটা হলো ফ্রিজের নর্মাল অংশ। আমার বাম পাশে যা দেখতে পাচ্ছেন এটা হলো ডিপ অংশ, এটা হলো নর্মাল অংশ। ডিপ অংশেও কিন্তু আপনার পকেট ব্যবহার করা আছে। পকেটগুলো অত্যন্ত মজবুত পকেট। আপনি এইগুলোতে আইসক্রিম থেকে আপনার যে কোনো প্রকার জিনিস, ছোট ছোট জিনিস সেখানে আপনারা রাখতে পারবেন ফ্রিজ আপ করে। তো ফ্রিজের ডিপ অংশে আপনার স্বচ্ছ গ্লাস ব্যবহার করা আছে।
আপনার কম্পার্টমেন্ট আলাদা করার জন্য গ্লাস ব্যবহার করা আছে। এখানে লাইট ব্যবহার করা আছে। মূলত ফ্রিজটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, আপনাদের মাথায় রাখতে হবে এটা ফ্রিজ নন ফ্রস্ট ফ্রিজ। তো এটার ভিতরে আপনার প্রত্যেকটা চেম্বারকে আলাদা করছে স্বচ্ছ গ্লাস দিয়ে। এখানে আপনার ডিপের ভিতরেও ড্রয়ার ব্যবহার করা আছে, আপনারা চাইলে ড্রয়ারের ভিতরে আপনার মালামাল রাখতে পারবেন। এটার ভিতর লাইট ব্যবহার করা আছে, আপনার এলইডি বাল্ব। এখন দেখাচ্ছি আপনাদের নর্মাল অংশ। ডিপের চেয়ে নর্মাল অংশ একটু বড়, এইগুলোতেও আপনার স্বচ্ছ গ্লাস দিয়ে আপনার কম্পার্টমেন্টগুলো আলাদা করে দিচ্ছে। এখানে আপনার ফ্রিজের আপনার এই রেগুলেটর দেয়া আছে। এখানে আপনার ম্যাক্স, মিনিমাম আর ম্যাক্সিমাম আপনার দেয়া আছে। আপনার যতটুকু পাওয়ারে আপনার ব্যবহার করা দরকার ততটুকু পাওয়ার আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আপনার পাওয়ারটাও দেওয়া আছে, রেগুলেটর জাতীয় পাওয়ার। এখানে আপনার পাওয়ার আপনি এখানে ঘুরিয়ে আপনারা ঠিক করতে পারবেন। এইগুলোতেও আপনার পকেট ব্যবহার করা আছে প্লাস্টিক আপনার ডোরে, যার কারণে আপনার ফ্রিজটিকে অন্যান্য ফ্রিজ থেকে অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত সুন্দর করে তুলেছে। তো ফ্রিজটির ভিতরের অংশ দেখলেন, এখন ফ্রিজটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো ফ্রিজটি আপনার মডেল নাম্বার হলো MINE6C, মার্সেলের MNI যার মডেল নাম্বার, যার ভিতরে রেটেড ভোল্টেজ দেওয়া আছে 220 থেকে 240 ভোল্ট। রেটেড ফ্রিকোয়েন্সি দেওয়া আছে হলো 50 হার্টজ, যার গ্রোস ভলিউম হলো 563 লিটার আর নেট ভলিউম হলো 501 লিটার। ফ্রিজটিতে আপনার কুলিং টেকনোলজি হলো DCS কুলিং টেকনোলজি ইউজ করা আছে, আর ম্যানুফ্যাকচার টেকনোলজি হলো জার্মানি। তো ফ্রিজটি আপনার ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ইউজ করা, সাথে আপনার ওয়াইড ভোল্টেজ ডিজাইন ইউজ করা, যার কারণে আপনার এটার ভিতরে কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। তো ফ্রিজটিতে আপনার 100% কপার কন্ডেন্সার পাইপ ব্যবহার করা, সম্পূর্ণ বডি কপার কন্ডেন্সার দিয়ে আবৃত, যার কারণে আপনার ফ্রিজটির স্থায়িত্ব 20 থেকে 30 বছর বা তার বেশি ফ্রিজটির স্থায়িত্ব থাকবে। অনেকে ভাবেন যে কপার কন্ডেন্সার কি, তামা এমন একটি জিনিস যেটা গ্যাসে লিকেজ হয় না, লিকেজ হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে, যার কারণে ফ্রিজের স্থায়িত্বটা বেড়ে যায়। তো ফ্রিজটিতে ইনভার্টার টেকনোলজি ইউজ করা। অনেকে ভাবেন যে এত বড় ফ্রিজ আপনার ফ্রিজের বিদ্যুৎ খাবে অনেক বেশি, সেই জন্য কোম্পানি আপনার ইনভার্টার টেকনোলজি ইউজ করে দিছে, যার কারণে আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল একদমই কম আসবে, যার কারণে আপনার ফ্রিজটি যারা প্রয়োজন তারা দ্রুত ক্রয় করতে পারেন। কারণ ফ্রিজটির বিদ্যুৎ বিল যারা টেনশন করতেন তারা এ থেকে বিন্দু পরিমাণ টেনশন করতে হবে না। ফ্রিজটিতে আপনার কোম্পানি বলে দিয়েছে যদি কপার কন্ডেন্সার না প্রমাণিত হয় তাহলে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারের ঘোষণা দেওয়া আছে। তো ফ্রিজটির বর্তমান দাম হলো 84,490 টাকা। আবার বলছি, ফ্রিজটির বর্তমান দাম হলো 84,490 টাকা। এখান থেকে আপনারা 20% ছাড় পেয়ে যাবেন। 20% ছাড় পেয়ে যাবেন 84,490 টাকা থেকে। এটা শুধু আপনার পারফেক্ট ইলেকট্রনিক্স, কবিরপুর অঞ্জনা স্কুলের বিপরীত পাশে, একদমই নতুন শোরুম। আপনাদের ঈদ এবং ঈদের পূর্ববর্তী এবং ঈদের পরবর্তী সময়ে এই অফারটা বলবৎ থাকবে। আবার বলছি, পারফেক্ট ইলেকট্রনিক্স, কবিরপুর অঞ্জনা স্কুলের বিপরীত পাশে, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা যাদের প্রয়োজন তারা এই ফ্রিজ সহ যে কোনো ফ্রিজ আপনারা ক্রয় করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।